সবুজে মোড়া এক শান্ত জঙ্গল ছিল। চারদিকে উঁচু উঁচু গাছ, ঘন বাঁশঝাড়, রঙিন ফুল আর মিষ্টি ফলের গাছ। সকালে সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে মাটিতে পড়ে যেন সোনার কারুকাজ বানিয়ে দিত। সেই জঙ্গলে নানা রকম পশু পাখি মিলেমিশে বাস করত। এক বড় শিমুল গাছের নিচে থাকত এক সুন্দর হরিণী, তার নাম তারা। তার চোখ ছিল বড় বড় আর গায়ের সাদা ফোঁটাগুলো দেখে মনে হতো আকাশের তারা নেমে এসেছে। সে খুব কোমল স্বভাবের ছিল। গাছের ডালে থাকত একটি ছোট্ট কোকিল পাখি, নাম কুহু। তার কণ্ঠ ছিল খুব মিষ্টি। সে যখন গান গাইত, পুরো জঙ্গল যেন থেমে শুনত। ঝোপের পাশে থাকত এক চঞ্চল কাঠবিড়ালি, নাম চিকু। সে সারাদিন বাদাম কুড়াত আর গাছের ডালে ডালে লাফিয়ে বেড়াত। পুকুরের ধারে থাকত এক সাদা বক, নাম ধবল। সে শান্তভাবে পানির পাশে দাঁড়িয়ে থাকত এবং সবাইকে দেখাশোনা করত। একদিন সকালে কুহু গাছের ডাল থেকে উড়ে এসে বলল, বন্ধুরা, আজ জঙ্গলের ভেতরে এক নতুন পথ দেখেছি। চলো সবাই মিলে দেখি কোথায় যায়। তারা, চিকু, ধবল আর আরও অনেক পশু পাখি আনন্দে রওনা দিল। পথে তারা দেখল রঙিন প্রজাপতি, ফুলের ওপর বসে থাকা মৌমাছি, আর ছোট ছোট পাখিদের খেলাধুলা। হঠাৎ চিকু থেমে গেল। সে দেখল একটি ছোট্ট ময়না পাখি গাছের নিচে বসে কাঁদছে। তারা কাছে গিয়ে নরম গলায় বলল, কি হয়েছে? ময়না কাঁদতে কাঁদতে বলল, আমার মা অনেক দূরে চলে গেছে। আমি পথ হারিয়ে ফেলেছি। সবাই খুব মায়া পেল। কুহু বলল, ভয় পেও না, আমরা তোমার মাকে খুঁজে দেব। ধবল পুকুরের ধারে উড়ে উড়ে খোঁজ নিতে লাগল। চিকু গাছের ডাল বেয়ে অনেক দূর পর্যন্ত দেখে এল। তারা জঙ্গলের পথ ধরে ময়নাটিকে নিয়ে হাঁটতে লাগল। অনেকক্ষণ খোঁজার পর হঠাৎ দূর থেকে আরেকটি ময়নার ডাক শোনা গেল। ছোট্ট ময়নাটি আনন্দে বলে উঠল, ওই তো আমার মা। তার মা উড়ে এসে তাকে জড়িয়ে ধরল। সে বলল, তোমাদের অনেক ধন্যবাদ। সবাই খুব খুশি হল। ফিরে আসার সময় হঠাৎ তারা দেখল, জঙ্গলের এক কোণে শুকনো পাতায় আগুনের ছোট্ট শিখা জ্বলছে। কুহু দ্রুত উড়ে গিয়ে খবর দিল। ধবল পুকুর থেকে ঠোঁটে করে পানি এনে ফেলতে লাগল। হাতিরা এসে সুরে পানি ছিটাল। তারা ছোট প্রাণীদের নিরাপদ স্থানে নিয়ে গেল। সবার একসাথে চেষ্টায় আগুন নিভে গেল। সিংহ রাজা এসে বলল, আজ তোমরা সবাই সাহস আর ঐক্যের বড় উদাহরণ দেখিয়েছ। সেই দিন থেকে জঙ্গলের সব পশু পাখির বন্ধুত্ব আরও গভীর হল। তারা প্রতিজ্ঞা করল, সব সময় একে অপরের পাশে থাকবে। রাতে চাঁদের আলোয় জঙ্গল ঝলমল করছিল। কুহুর মিষ্টি গান, তারার শান্ত চোখ, চিকুর চঞ্চলতা আর ধবলের ধীরতা, সব মিলিয়ে জঙ্গল যেন সুখের এক ঘর হয়ে উঠল। এক গভীর সবুজ জঙ্গল ছিল। সেই জঙ্গলে উঁচু উঁচু শাল, সেগুন আর বটগাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকত। সকালে সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে মাটিতে পড়ে সোনালি নকশা তৈরি করত। চারদিকে রঙিন ফুল ফুটে থাকত, আর বাতাসে ভেসে আসত মিষ্টি সুগন্ধ। সেই জঙ্গলেই নানা রকম পশু পাখি মিলেমিশে বাস করত। এক বড় আমগাছের নিচে থাকত একটি মিষ্টি হরিণ, তার নাম নীলা। তার গায়ে ছোট ছোট সাদা ফোঁটা ছিল। সে খুব দ্রুত দৌড়াতে পারত এবং সব সময় হাসি খুশি থাকত। গাছের ডালে বাস করত একটি ছোট্ট দোয়েল পাখি, নাম পাখি। তার কালো সাদা পালক আর মিষ্টি কণ্ঠে গান শুনে পুরো জঙ্গল জেগে উঠত। ভোরবেলা সে গান গাইত, আর সব প্রাণী তার গান শুনে আনন্দ পেত। ঝোপের পাশে থাকত এক ছোট্ট খরগোশ, নাম টুকাই। সে খুব চঞ্চল ছিল এবং সারাদিন লাফিয়ে লাফিয়ে বেড়াত। পুকুরের ধারে থাকত এক জ্ঞানী কচ্ছপ, নাম ধীর। সে ধীরে হাঁটলেও খুব বুদ্ধিমান ছিল। সবাই তার পরামর্শ শুনত। একদিন সকালে পাখি দোয়েল উড়ে এসে বলল, বন্ধুরা, আজ জঙ্গলের ওপাশে নতুন অনেক ফল ধরেছে। চলো সবাই মিলে দেখে আসি। সবাই আনন্দে রাজি হল। নীলা, টুকাই, ধীর আর আরও অনেক পশু পাখি একসাথে রওনা দিল। পথে তারা দেখল, বানররা গাছে গাছে লাফাচ্ছে, কাঠবিড়ালিরা বাদাম কুড়াচ্ছে, আর প্রজাপতিরা ফুলের চারপাশে উড়ছে। পুরো জঙ্গল যেন আনন্দে ভরে আছে। হঠাৎ টুকাই শুনতে পেল মৃদু কান্নার শব্দ। সে ঝোপের দিকে গিয়ে দেখে একটি ছোট্ট চড়ুই পাখি কাঁদছে। চড়ুইটি বলল, আমার বাসা ভেঙে পড়েছে। আমার বাচ্চাগুলো কোথায় থাকবে? নীলা মায়াভরা চোখে বলল, কেঁদো না, আমরা সবাই মিলে তোমার জন্য নতুন বাসা বানাব। বানররা গাছ থেকে ডাল এনে দিল। টুকাই শুকনো ঘাস জোগাড় করল। পাখি পাতা নিয়ে এল। ধীর সুন্দর করে বাসা বানানোর উপায় বলল। অল্প সময়ের মধ্যেই একটি সুন্দর বাসা তৈরি হয়ে গেল। চড়ুই পাখি খুব খুশি হয়ে বলল,
তোমরা সত্যিই আমার সেরা বন্ধু। বিকেলের দিকে হঠাৎ আকাশ কালো হয়ে গেল। শুরু হলো জোরে বাতাস আর বৃষ্টি। ছোট প্রাণীরা ভয়ে দৌড়াতে লাগল। ধীর বলল, সবাই বড় বটগাছের নিচে আশ্রয় নাও। নীলা দ্রুত ছোট প্রাণীদের নিয়ে নিরাপদ জায়গায় গেল। পাখি উড়ে উড়ে সবাইকে খবর দিল। টুকাই ছোট পাখিদের বাচ্চাদের বাসায় পৌঁছে দিল। কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গেল। আকাশে রংধনু দেখা দিল। জঙ্গল আবার নতুন করে হাসতে শুরু করল। সবাই মিলে রংধনু দেখল আর আনন্দে গান গাইল। নীলা বলল, আমরা সবাই একসাথে থাকি বলেই আমাদের জঙ্গল এত সুন্দর। রাতে চাঁদের আলোয় জঙ্গল আরও মোহনীয় হয়ে উঠল। পাখিদের ডাক, পাতার মৃদু শব্দ আর পুকুরের জলের ঢেউ, সব মিলিয়ে এক শান্ত পরিবেশ তৈরি হল। সেই দিন থেকে জঙ্গলের সব পশু পাখি আরও বেশি ভালোবাসা আর বন্ধুত্ব নিয়ে থাকতে লাগল। সবুজে ঘেরা এক সুন্দর জঙ্গল ছিল। সেই জঙ্গলে ছিল উঁচু উঁচু গাছ, রঙিন ফুল, মিষ্টি ফল আর ঠান্ডা ছায়া। সকালে সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে মাটিতে পড়ে সোনালি নকশা তৈরি করত। পাখিদের কিচিরমিচির আর পশুদের মৃদু আওয়াজে জঙ্গল সবসময় প্রাণবন্ত থাকত। সেই জঙ্গলে থাকত একটি সুন্দর ময়ূর, তার নাম রঙিলা। তার নীল সবুজ ঝলমলে পালক সূর্যের আলোয় আরও উজ্জ্বল দেখাত। যখন সে পেখম মেলে নাচত, পুরো জঙ্গল মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত। একই জঙ্গলে থাকত একটি ছোট্ট খরগোশ, নাম চপল। সে খুব দ্রুত দৌড়াতে পারত এবং সারাদিন লাফিয়ে লাফিয়ে বেড়াত। তার সঙ্গে ছিল এক মিষ্টি শালিক পাখি, নাম টুনি। টুনি সারাদিন গান গাইত আর সবাইকে আনন্দ দিত। জঙ্গলের মাঝখানে থাকত এক বড় হাতি, নাম গজরাজ। সে ছিল শক্তিশালী, কিন্তু খুব দয়ালু। কোনো প্রাণী সমস্যায় পড়লে সবার আগে সে সাহায্য করত। একদিন সকালে টুনি উড়ে এসে বলল, বন্ধুরা, আজ পূর্ণিমার রাত। চলো আজ আমরা জঙ্গলে আনন্দ উৎসব করি। সবাই খুব খুশি হল। রঙিলা বলল, আমি নাচব। টুনি বলল, আমি গান গাইব। চপল আনন্দে লাফিয়ে বলল, আমি সবাইকে ডাকতে যাচ্ছি। গজরাজ গম্ভীর গলায় বলল, আমি পুকুর থেকে ঠান্ডা পানি এনে রাখব। সারা দিন জঙ্গলের সবাই উৎসবের প্রস্তুতি নিতে লাগল। বানররা গাছ থেকে ফল নামিয়ে আনল। কাঠবিড়ালিরা বাদাম জোগাড় করল। পাখিরা ফুল এনে গাছের ডালে সাজিয়ে দিল। রাত নামতেই পূর্ণিমার চাঁদ উঠল। জঙ্গল যেন রূপকথার রাজ্যে পরিণত হল। চাঁদের আলোয় গাছপালা, ফুল আর পুকুরের জল ঝলমল করতে লাগল। টুনি মিষ্টি সুরে গান গাইতে শুরু করল। তার গান শুনে সব প্রাণী মুগ্ধ হয়ে গেল। তারপর রঙিলা তার রঙিন পেখম মিলে নাচতে শুরু করল। তার নাচ দেখে সবাই হাততালি দিতে লাগল। হঠাৎ ছোট্ট একটি কাঠবিড়ালি দৌড়ে এসে বলল, ওপাশের গাছে একটা ছোট পাখির বাসা নিচে পড়ে গেছে। সবাই তাড়াতাড়ি সেখানে গেল। দেখা গেল, একটি ছোট চড়ুইয়ের বাসা ভেঙে পড়েছে। গজরাজ তার সুর দিয়ে বাসটি তুলে ধরল। বানররা গাছে উঠে নতুন করে সেটি বসিয়ে দিল। চপল শুকনো ঘাস এনে দিল, আর টুনি পাতা সাজিয়ে দিল। চড়ুই পাখিটি আনন্দে বলল, তোমরা সত্যিই আমার পরিবারের মতো। তারপর সবাই আবার উৎসবে ফিরে গেল। রাতভর গান, নাচ আর হাসিতে জঙ্গল মুখর হয়ে রইল। চাঁদের আলোয় গজরাজ শান্ত গলায় বলল, আমাদের এই আনন্দের আসল কারণ হল আমাদের ভালোবাসা আর একতা। সবাই মাথা নেড়ে সম্মতি দিল। সেই দিন থেকে প্রতি পূর্ণিমায় জঙ্গলে আনন্দ উৎসব হতো। সব পশু পাখি মিলেমিশে গান গাইত, নাচত আর একসাথে সময় কাটাত। ঘন সবুজে ঘেরা এক বিশাল জঙ্গল ছিল। সেই জঙ্গলে উঁচু উঁচু গাছ, রঙিন ফুল, ঠান্ডা ছায়া আর মিষ্টি ফলের গাছ ছিল। ভোর হলেই পাখিদের কিচিরমিচির আর পাতার মৃদু শব্দে পুরো জঙ্গল জেগে উঠত। সূর্যের নরম আলো গাছের পাতায় পড়ে যেন সোনালি ঝিলিক তৈরি করত। সেই জঙ্গলে থাকত একটি ছোট্ট হরিণ, তার নাম ঝুমা। তার চোখ ছিল টলটলে, আর গায়ের সাদা ফোঁটাগুলো খুব সুন্দর লাগত। ঝুমা খুব দ্রুত দৌড়াতে পারত এবং সবসময় বন্ধুদের সঙ্গে খেলতে ভালোবাসত। এক বড় কাঁঠাল গাছের ডালে থাকত একটি টিয়া পাখি, নাম মিঠু। তার সবুজ পালক আর লাল ঠোঁট ছিল খুব সুন্দর। সে সারাদিন মিষ্টি সুরে গান গাইত। ঝোপের পাশে থাকত এক ছোট্ট খরগোশ, নাম লাবু। সে খুব চঞ্চল ছিল এবং লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াত। আর জঙ্গলের পুকুরের ধারে থাকত এক শান্ত কচ্ছপ, নাম ধীরাজ। সে ধীরে হাঁটলেও খুব জ্ঞানী ছিল। সবাই তার কথা মন দিয়ে শুনত। একদিন সকালে মিঠু গাছের ডাল থেকে উড়ে এসে বলল, বন্ধুরা, আজ জঙ্গলের ওপাশে এক নতুন ফুলের বাগান ফুটেছে। চলো সবাই দেখে আসি। ঝুমা আনন্দে লাফিয়ে উঠল। লাবু বলল, চলো,
আমি সবার আগে যাব। সবাই মিলে রওনা দিল। পথে তারা দেখল প্রজাপতিরা রঙিন ডানা মেলে উড়ছে, মৌমাছিরা ফুলে বসে মধু নিচ্ছে, আর বানররা গাছের ডালে খেলছে। হঠাৎ তারা একটি মৃদু কান্নার শব্দ শুনতে পেল। কাছে গিয়ে দেখে একটি ছোট্ট পাখির ছানা বাসা থেকে নিচে পড়ে গেছে। ছানাটি ভয়ে কাঁপছিল। মিঠু নরম গলায় বলল, ভয় পেও না, আমরা তোমাকে সাহায্য করব। ঝুমা খুব সাবধানে ছানাটিকে নিজের পিঠে তুলে নিল। লাবু শুকনো ঘাস এনে দিল। ধীরাজ বলল, ওই ডালের বাসাটাই এর। বানররা তাড়াতাড়ি গাছে উঠে বাসটি ঠিক করে দিল। তারপর ঝুমা ধীরে ধীরে ছানাটিকে বাসায় পৌঁছে দিল। ছানাটির মা এসে বলল, তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা না থাকলে আমার বাচ্চাকে পেতাম না। সবাই খুব খুশি হল। বিকেলের দিকে হঠাৎ জঙ্গলে প্রবল বাতাস শুরু হল। অনেক পাতা উড়ে গেল। ছোট প্রাণীরা ভয় পেয়ে গেল। ধীরাজ বলল, সবাই বড় বটগাছের নিচে চলে আসো। ঝুমা ছোট প্রাণীদের নিরাপদে নিয়ে গেল। মিঠু উড়ে উড়ে সবাইকে ডাকতে লাগল। লাবু ছোট পাখিদের বাচ্চাদের বাসায় পৌঁছে দিল। কিছুক্ষণ পর বাতাস থেমে গেল। আকাশে সুন্দর রংধনু দেখা দিল। পুরো জঙ্গল আবার নতুন করে হাসতে শুরু করল। মিঠু গান গাইতে লাগল, ঝুমা দৌড়াতে লাগল, আর লাবু আনন্দে লাফাতে লাগল। সবাই বুঝল, একসাথে থাকলে কোনো বিপদই বড় নয়। রাতে চাঁদের আলোয় জঙ্গল শান্ত হয়ে গেল। পুকুরের জলে চাঁদের আলো ঝিকমিক করছিল। সেই দিন থেকে জঙ্গলের সব পশু পাখির বন্ধুত্ব আরও গভীর হয়ে গেল।